কেউ নাকি রাস্তা নিতে দেয় না, ঝামেলা হয়েছে। ওই যে দেখ দূরে গেছে নয়াবাড়ির রাস্তা, নতুন রাস্তা গেছে পশ্চিম পাশ দিয়া। ওই রিক্সা ঢোকারি আর একটু বড় করলে কি হয়ে যাবে, বাঁকা টাকা করে নিছে, বরাবর নিতে পারেনি রাস্তা, বাঁকা করে নিছে কেমন। নানার কবরস্থান কতগুলো জায়গা নিয়ে গেছে, আইন সাপে উপরে দেখব নাকি। আল্লাহ রে কি জুড়ে শিক্ষা দিস যেতে পারে, থাক ওরা একটু ইনসাফ বাবা। তুমি ওই যে সুরা ইখলাস তারপর আলহামদু এগুলো পুরা পুরা ইনসাফ আসতে কেমন করে, আল্লাহ রে লোড টোড দিয়া বইরা ফেলাইতাস। সূর্য পুরা ডুবো ডুবো অবস্থা, ঝুম দিলে কাঁপে। এই যে এই পাশ দিয়া নয়াবাড়ি রাস্তা গেছে লম্বা হইয়া, অনেকের খেট টেট কাইটা মাঝখান দিয়া নেওয়া হয়েছে। গ্রামের রাস্তা পিছন সাইড, এই পাশে বাচ্চারা ফুটবল খেলতেছে ছেলেপুলেরা, মানে নিয়ে কি করতেছে ক, ও একটা খেলার জায়গা হয়ে গেছে। ওই পাশ দিয়ে উঠবো মনে হয়, এদিক দিয়ে একটু ওকে নিয়ে যাও, ইনসাফকে নিয়ে যাও, ওর সামনে রাখো, সোজা হয়ে হাঁটো, উঁচা নিচা না, একদিকে পাড়া দিয়ে আরেকদিকে যায়। এ বিলিন ডাকার আমার ফুয়াতো ভাইটা নাকি, হ্যাঁ নতুন নতুন একটু এই পাশে তো ছিল না, এটার পিছনে তার একজনের বিল্ডিং একটু নিতে আসে, একটু ভিডিও করে দে। আসসালামু আলাইকুম, হ্যালো আছেন, আমার চিনছেন জয়নাল মিন্দার নাতিন, আপনার অনেকদিন পরে দেখলাম, নয়া বাড়ি না বাড়ি, না নামি না আইসা পড়েন, আমি তো বাসায় যাম। এই যে গ্রামের ছেলেপেলেরা দৌড়াদৌড়ি হয়ে হাল্লা করতেছে, এই মেয়ে এই বাবু এই বিল্ডিং কাদের, আমরা যাই সালাপি কান্না করতে পারি, ও অনেকক্ষণ হয়ে গেছে না, দেড়টায় ঘুম পড়াইছি, বাসায় আসেন। এই সব এই যে রাস্তায় পাশে পড়লে একবারে গাত্তায় নিচের দিকে তাকায় থাকে হাঁটো, হ্যাঁ একবারে শেষ। তুমি কি টমেটো চুরি করলা ইনসাফ, হ্যাঁ সাফাই গাইতাছে নানাই,
আমি কাকিতে কানছি হ্যাঁ এটা মজা করে সালাদ বানিয়ে খাবা ওকে এটা কি এটা তো এটা কেন আনছো এটা তো ময়লা এসো আমরা বাসার দিকে যাই আসো আমি আমি পুরো পুরো খাচ্ছি দুধ মজুতা ফুলে গেছে এই যে উত্তর পাশের ব্রিজের সাথে রাস্তা যাইতাছে ব্যস্ত নগরী আলু উঠা নিয়ে ব্যস্ত আলু উঠাইতেছে জমিনে তোমার ছবি তুলমো এই সালাপ নিয়ে হাঁটাহাঁটি করতেছে আসো কোন দিক দা আসো আসো এটা কি মধুর টাক মৌমাছির টাক এই যে অনেক তো বড় হইছে অনেক আল্লাহ আল্লাহ এদিক থেকে সরো সরো কামড় দিলে বারোটা বাজায় ভালোই মধু তো হয়েছে কাটা রেখে কি রে বাবা ডাক দিলে সাথে সাথে বলবো জি বাবা